তোমরা ভাবতেছো এই এনিমিগুলো আমার সাথে ভাই এমন করতেছে কেন না? এমন করার একটা কারণ আছে ভাই। ওদের ভাই যে পরিমাণ জ্বালাইছি ভাই, তোমরা এই যে ভাই নেক্সট ক্লিপ দেখলে বুঝতে পারবা ভাই। তোমরা এই ক্লিপে দেখো কি করছে আমি ওদের সাথে। You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man, you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're irresponsible. Too many obstacles, you gotta stop it, yo. You gotta take it slow, you can't be a pro, don't waste your time no more. Who the fuck are you to tell me what to do? I don't give a damn if you say you disapprove. I'm gonna make my move, I'm gonna make it soon. And I'll do it cause it's what I wanna fucking do. তো গাইস আসছিলাম আজকে হচ্ছে র্যান্ডম টিপ প্লেয়ার নিয়ে, মানে ওকে কি মাইনাস খেলানোর উদ্দেশ্যে আসছিলাম। কিন্তু ভাই এমন সব ঘটনা ঘটে যায় আমার সাথে ভাই, যে সব মানে বলা অসম্ভব। তোমার ভিডিও দেখলে বুঝতে পারবা। দেখো প্রথমে একটা প্লেয়ারকে মেরে ফেলছি অনলি নাম্বার মানে P90 দিয়া। আমার টিমমেট দেখো নক করে গেছে। বেচারা মাইনাস খাওয়াবো কি, আমি নিজেই মাইনাস খাওয়ার এমন মানে এমন সব পরিস্থিতির পড়ি যেগুলো ভাই বেঁচে ফেরা খুবই জুলুম। এই প্লেয়ারটা ভাই প্রচুর মারতেছিল, সারা দিয়েছি হেডশটে শুয়ে। চলো সামনে ভেন্ডিং এর প্লেয়ার আছে একটা, বেরো। ও ভাই পুরো এগারে P90 ভাই সেই চলতেছে ভাই, সেই রকম হেডশটে দিয়েছি। এখানে একটা প্লেয়ার আছে, এই যে মেরে দিয়েছি। এই কি রে মরে নাই? ও মরে গেছে, হেডশট দিয়ে দিয়েছি লাস্টে যায় সেটা একবারে পায়ে যায় ভাই। উডপেকার পাইছি মানে ভাই আমি ভাই একবার পুরো লবি ফাঁকা করে ফেলামু। দেখো ওই জায়গায় সব বডি ডিফেন্স মারছি, কিন্তু সামনে কি সব ভাই মারি। এই জায়গায় একটা বডি ডিফেন্স দেখছো ভাই। উডপেকার আমার টিমমেটকে ওদের টিমমেট নক করে ফেললে। দেখো আমি ওদের সাথে কি রিভেঞ্জটা নেই। You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man, you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're irresponsible. Too many obstacles, you gotta stop it, yo. You gotta take it slow, you can't be a pro, don't waste your time no more. Who the fuck are you to tell me what to do? I don't give a damn if you say you disapprove. I'm gonna make my move, I'm gonna make it soon. And I'll do it cause it's what I wanna fucking do. Cause all these opinions and all these আর একটা প্লেয়ার they blocking your vision, but no you can't listen that shit. এটাকে ওয়ান টাইম মেরে শুয়ে দেই। টিমমেটকে রিভাইভ দিবার যায় পড়ে যায় আর একটা বিপদে। শেষ পর্যন্ত রিভাইভটা দিয়ে দেই। সামনে আর একটা প্লেয়ার, একদম এই ফুল স্কোর ওয়াইপ আউট করে ফেলি। এই ক্লিপে ভাই আমি কিছু বলবো না ভাই, শুধু তোমরা দেখতে থাকো। দেখো আমার উপর কি অত্যাচার করে, আমার কিভাবে মারে, আমি এখান থেকে বাঁচতে পারি সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো তোমরা বাইরে তিনটা প্লেয়ার ভাই কিভাবে অত্যাচার করে আমার উপর, দেখো শুধু। মতো এখান থেকে একটা প্লেয়ার নক করি। তারপর যেটা হওয়ার কথা ছিল ওইটা হয়ে যায়। পরে আমার টিমমেট আসে, টিমমেট একটাই নক করে, ওই যে ওই অস্কার মেরে আমাকে পুরোপুরি কনফার্ম দিয়ে দেয়। টিমমেট ওদিক দিয়ে মরে যায়। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিল। হাফেজ গাইস।